রাজধানীর ধানমন্ডির ৭ মসজিদ সড়কে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে গাছ কাটা বন্ধ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে বিভিন্ন সংগঠন। গাছ রক্ষায় প্রয়োজনে সিটি কর্পোরেশনকে বিকল্প ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান আন্দোলনকারীরা। শুক্রবার বিকেলে গান ও অভিনয়ের মাধ্যমে ধানমন্ডির ৭ মসজিদ সড়কে গাছ রক্ষায় প্রতিবাদ কর্মসূচির আয়োজন করে বিভিন্ন সংগঠন। পরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে গাছ কাটা বন্ধ না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। প্রতিবাদী এই আয়োজনে যোগ দেয় স্কুল শিক্ষার্থীরাও। উন্নয়ন করতে চায়, কিন্তু গাছ কেটে কেন? বিকল্প তো আছে, সেই গবেষণাটা করুন। আমরা এখানে গাছ আন্দোলনের জন্য এসেছি, গাছগুলো যাতে না কাটা হয়, আর যেই গাছগুলো আমাদের অক্সিজেন দেয় তাদেরকে যেন আমরা না কাটি এবং তাদেরকে যেন আমরা বাঁচিয়ে রাখি। আমরা চাই যে গাছকে বাঁচাতে, কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়। গাছ আমরা একইভাবে বন্ধুদের নগর পরিকল্পনাবিদদের পরামর্শ ছাড়া এমন উদ্যোগ পরিবেশের জন্য ধ্বংসাত্মক এবং জনগণের করের টাকায় লুটপাট বলে অভিযোগ পরিবেশবাদীদের। জানান, গাছ ধ্বংস করে উন্নয়ন চান না নগরবাসী। এরকম বিপরীত কথা আমরা আগে কখনো শুনি নাই যে গাছ কেটে নগরীর সৌন্দর্য বৃদ্ধি করতে হয়। যেই গাছ লাগানোর কথা বলা হচ্ছে সেটার সঙ্গে বাংলাদেশের সংস্কৃতির কোনো মিল নেই, প্রকৃতির কোনো মিল নেই। সবচেয়ে বড় কথা, আজকে আমরা সবচেয়ে বেশি সংকটে ভুগছি কারণ আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। আমাদের যে যুক্তিগুলো আছে উপলব্ধি করার চেষ্টা করুন। এইটা আজকে ৭ মসজিদ রোডে গাছ কাটাকে কেন্দ্র করা হয়েছে, কিন্তু এই আন্দোলন কিন্তু আমরা জায়গায় জায়গায় সরিয়ে দেব। এইভাবে গাছ কেটে উন্নয়নকে আমরা কোনোভাবেই উন্নয়নের কোনো সংজ্ঞায় ফেলতে পারি। গায়ের জোরে ক্ষমতা দেখিয়ে কোনো কিছু করার চেষ্টা করে তাহলে জনগণের ক্ষমতা যে ভাষা সেই ভাষাই ব্যবহার করে। রাজধানীর ধানমন্ডির ৭ মসজিদ সড়কে ১০ দিন আগে রাতের আধারে কাটা হয় প্রায় ৬০০ গাছ। এরপর থেকে এর প্রতিবাদে আন্দোলন করে আসছে বিভিন্ন সংগঠন। নাহিদ কামাল, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, ঢাকা।